দিদির এই লুক দেখে ব্যথা উঠলো বুকে, দিদি তুমি আর এসো না ভয়ঙ্কর এই লুকে। দিদির গলায় গান শুনে পচে গেল কান, দিদি তুমি আর গেও না হেরে গলায় গান। গান শুনিয়া কাকপক্ষীর বন্ধ হলো ডাক, শুভশ্রীদির ছাদ বাগানে আর আসে না কাক। So welcome back to my channel, I'm using Ree. শুভশ্রী এই লুকে আমাদের সবার সামনে হাজির হয়েছে। অনেকেই শুভশ্রীর এই নতুন লুক দেখে বলছে সে নাকি টাওয়েল পরে ইভেন্টে চলে এসেছে। আসতেই পারে ভাই, ওটাই বড় লোকদের ফ্যাশন। ওহ মা, ওনারা বড় লোক। অনেকে বলছে শুভশ্রী শ্যাম্পু করে মাথাটা জল দিয়ে ধুতে ভুলে গেছে। ভুলে যেতেই পারে ভাই, বড় লোকরা যখন কোনো কিছু ভুলে যায় সেটাই ফ্যাশন হয়ে যায়, এগুলো তোমরা বুঝবে না। এইসব বুনেদি ব্যাপার তুমি বুঝবে না ভাই। তো শুভশ্রীদের এই লুকটা দেখার পর যাদের ঘুম উড়ে গেছে তারা এবার কোমায় যাওয়ার জন্য প্রস্তুত হও, কারণ এবার তোমরা শুনতে চলেছো শুভশ্রীদের গান। তো এবার আমরা শুনতে চলেছি সেই যুগান্তকারী গান। বাট তার আগে একটাই কথা বলবো, যারা দুর্বল হৃদয়ের ব্যক্তি আছো তারা এখনই, কারণ গান শুনে প্রাণ চলে গেলে ফটোর উপর টাঙানো হবে মনে মেঘ নয়, দিদির গলায় মেঘ জমে গেছে, তাই জন্য আওয়াজটা একটু কেঁপে যাচ্ছে। তুমি দুর্বিপাকে পড়োনি, বরং আমরা দুর্বিপাকে পড়ে গেছি তোমার গান শুনে। সত্যি শান্তি নেই এই যন্ত্রণার। গান শুনে কানটা পুরো ঝালাপালা হয়ে গেল। এই যন্ত্রণা থেকে শান্তি চায় মানুষ। মন মাঝি তুই কোথায় আছিস, পালিয়ে যা। এই গান শুনলে তোর কানের পর্দা তবলার মতো ফেটে যাবে। বাপরে বাপ, এটা গান গাইছে নাকি মাইক নিয়ে কাউকে ভয় দেখাতে চাইছে? বাড়িতে যদি কোনো বাচ্চা দুষ্টুমি করে, শুভশ্রীদির এই গানটা চালিয়ে দিও একবার। অনেকদিন ধরে পটি না হলে শুভশ্রীদির এই গানটা পায়খানায় চালিয়ে দিও, হাগু এমনি বেরিয়ে যাবে। মন মাঝি আর ফিরবে না গো দিদি। মন মাঝি যদিও বা ফিরতো, তোমার গলায় গান শুনে সে আর কোনোদিন ফিরবে না। তোমার ভালো লাগার জন্য আমরা কি করতে পারি সেটা বলে দাও শুধু, বাট দয়া করে এই গানটা আর গেও না। এই গানই যদি সকলের অশান্তির কারণ হয়, এই রকম গান গাওয়ার দরকার নেই। এটা তুমি গান গাইছো নাকি ভয় দেখাচ্ছ? মানে মন মাঝি ফিরছে না বলে শুভশ্রীদি ধমক দিচ্ছে, আয় ফিরে আয়, তারপর তোর ব্যবস্থা করছি। শুভশ্রীদি একটা বিশাল বড় খাদ্য মেলায় এই গানটা গেয়েছে। বলছি যে এই গান শোনার পর খাদ্য মেলায় কেউ খাবার মুখে তুলতে পেরেছে তো? মানে যা গান শুনলাম ওই শুনেই তো মানুষের পেট ভরে গেছে, তারপর আর খাওয়ার সিচুয়েশন ছিল বলে তো মনে হয় না। যেখানে গান শুনে পেট ভরে যায় সেখানে খাবার খেয়ে পেট ভরানো বিলাসিতা মাত্র। ঠিক বলেছো দিদি ভাই। ওরে বাবা, এটা কি ছিল? এমনি গান শুনে উদ্ধার করতে পারছি না, তার উপর আবার ইয়ে ইয়ে। ঝরে যাক ওরে যাক আদরে ফোটানো ফুল। আদরে ফোটানো ফুল সব ঝরে গেছে। তোমার গান শোনার পর সব কয়টা ঝরে গেছে আর একটাও বেঁচে নেই। এই গান শোনার পর সবাই একটাই কথা জিজ্ঞেস করছে, গান তো হচ্ছে কিন্তু গানের সুর এই গান শুনিয়ে শুভশ্রীদি আমার হাততালি দিতে বলছে, কিন্তু অডিয়েন্স আর হাততালি দেওয়ার অবস্থাতে ছিল না। আর অডিয়েন্স হাততালি দিচ্ছে না দেখে শুভশ্রীদি বলছে, এতটাও ঠান্ডা পড়েনি কিন্তু যে হাতগুলো সোয়েটারের ভেতরে ঢুকিয়ে রাখবে বা শালের ভেতরে। চলো। ঠান্ডায় হাতগুলো গুটিয়ে রাখেনি গো দিদি, তোমার গান শোনার পর নিজেদের হাতগুলো দিয়ে কানটা ঠিক এইভাবে চাপা দিয়েছিল, আর ওই জন্যই মেবি হাততালি দিতে পারছে না। আমি চলে যাবো কিন্তু। এ তো ব্ল্যাকমেল ভাই। শুভশ্রীদিকে কেউ বোঝাও, এইরকম গান শোনার পর কেউ হাততালি দেওয়ার সিচুয়েশনে নেই। আমি চলে যাবো কিন্তু। আরে শুভশ্রীদি চলে যাও না, আমি হাততালি দিয়ে দিচ্ছি ওদের হয়ে। তুমি গান গাও, আমি হাততালি দিচ্ছি। দারুণ গান গেয়েছো শুভশ্রীদি, তোমার এই গানকে আমি কিছুতেই ব্যর্থ হতে দেব না। এরপর থেকে ধান খেতে কাকতারোয়ার বদলে তোমার এই গানটা চালিয়ে দেব।
পাখি ধান খেতে ঢুকতে ভয় পাবে। শুভশ্রীদি অনেক বড় নায়িকা, অনেক ছবিতে অভিনয় করেছে, বাট তার এই অভিনয়কে হার মানিয়ে দিয়েছে এই ব্যাকআপ ডান্সার গুলো। শুভশ্রীদির এইরকম গানের সাথে হাসি মুখে নাচছে গাইস। গান শুনে সবার হাল খারাপ হয়ে গেছে, বাট এরা নিজেদের মনকে শক্ত করে হাসির অভিনয় করছে। স্যালুট তোমাদেরকে, স্যালুট। আমি হলপ করে বলতে পারি এরা যদি সিনেমায় নামে শুভশ্রী, শ্রাবন্তী সবার চাকরি খেয়ে নেবে। একদম একদম। তো শুভশ্রীদির গান শুনে তোমরা আধমরা হয়ে গেছে বুঝতে পারছি, তাই তোমাদেরকে চাঙ্গা করার জন্য নতুন একজনকে নিয়ে এসেছি। আমার দিলের বিলে লিখে দেব। কিচ্ছু লিখো না, দোহাই তোমাকে। দিলের বিলে গান শুনে আমার কানের বিলে চমকে গেল বন্ধুরা। যার নাম রে, ও নাম নিশ্চিহ্ন হয়ে যাবে। এই গান শুনিয়ে যার নাম লিখবে সব নিশ্চিহ্ন হয়ে যাবে। যার নাম রে, মদো মাতালরাও এর থেকে সুরেলা কণ্ঠে গান গায়। আমার দিলের বিলে লিখে দেব যার নাম রে। ঠিক এই লাইনটা শোনার পর আমি ভেবেছিলাম আমার ফোনে সাউন্ডের প্রবলেম হচ্ছে। টোটাল 5 বার ফোনটাকে সুইচ অফ আর সুইচ অন করার পর বুঝলাম মেয়েটার গলার আওয়াজটাই এরকম। আমার দিলের বিলে লিখে দেব। থাক থাক, অনেক লেখালেখি হয়ে গেছে, আর লিখতে হবে না তোমাকে। বেশি লিখলে তোমার গলার আওয়াজের মতো তোমার কলমখানাও ভাঙিয়া যাবে গো দিদিমণি। সে আমার প্যারে লাল রে। প্যারে লাল আর প্যারে লাল নেই, প্যারে লাল হয়ে গেছে। প্যারে লাল রে। ভাই গানের সুরের ঠিক নেই, কিন্তু বাজনার তালটা বেশ ভালোই আছে। এইটাকেই বোধহয় বলা হয় খাজনার থেকে বাজনা বেশি। প্যারে লাল রে। এইরকম গান শোনার পরেও আমাদের বাজনা দাদা বাজনা থামাচ্ছে না। বাজনা দাদার ডেডিকেশন আছে মানতেই হবে ভাই। সিঙ্গার যেমনই গান গাক না কেন, সে কিন্তু বাজনা বাজিয়ে সবটা মেকআপ দেওয়ার চেষ্টা করছে। বাজনা দাদাকে স্যালুট জানাই। জীবনে ঠিক এরকমই ডেডিকেশন চাই। গান যেমনই হোক, বাজনা থামালে চলবে না গাইস। সে আমার প্যারে লাল রে, আমার রূপের নজর বেশি দেবে। হায় ভগবান, গানও ভুলে গেছে বেচারা। একে তো বেসুরে গান, তার উপর আবার লিরিক্সও ভুলে গেছে। রূপের নজর বেশি দেবে। ফেঁসে গেছি অলরেডি, তোমার এই গানের বেসুরে জগতে আমরা ফেঁসে গেছি গো দিদি। সে আমার প্যারে লাল রে। হ্যাঁ হ্যাঁ, সে তোমারই প্যারে লাল। এবারে দয়া করে থেমে যাও সোনা, আমাদের কানটাকে একটু রেহাই দাও। প্যারে লাল রে। চুপ, একদম চুপ। রসেতে ডুবেছে জওয়ানির আগুন। সে আগুন নিভে গেছে। জওয়ানির আগুন যতটুকু জ্বলেছিল তোমার গান শোনার পর সেটুকুও নিভে গেছে। এবার দয়া করে থেমে যাও। থামালেও থামে না এই প্রেমের ভাগুন। ভাই এটা কি ছিল? ফাগুনটা আরেকবার শুনবো চলো। প্রেমের ভাগুন। ওরে বাবা, হাসবো নাকি কাঁদবো কিচ্ছু বুঝতে পারছি না। শীতকাল চলে গিয়ে অনেক কষ্টে ফাগুন এসেছে। প্রেমের ভাগুন। এইরকম গান শুনলে ফাগুন আর বেশিক্ষণ থাকবে? এইরকম গান শোনার পর ফাগুন বাতাসে আগুন ধরিয়ে পালিয়ে যাবে। আমি শুধু তাদের কথা ভাবছি যারা এর গান শোনার পর পালিয়ে না গিয়ে চুপচাপ সহ্য করেছে। অনেক সময় অনেক কিছু মুখ বুজে সহ্য করতে হয়। বাট তোমাদেরকে আর এই সমস্ত সহ্য করতে হবে না, কারণ আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিওর কোন পার্টটা তোমাদের ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক করে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।